মামা দেখো, আমি কত বড় একটা বিশাল আকৃতির ক্যাঁকড়া ধরে এনেছি। এটা আমার জন্য রান্না করে দাও। আরে পাগল, এত বড় ক্যাঁকড়া তুই কোথায় পেলি? এটাকে বাড়িতে দে, আমি তোর জন্য ভালো করে রান্না করে দিচ্ছি। তুই চান টান করে রেডি হয়ে নে। সর্বপ্রথমে ক্যাঁকড়াটার জন্য কিছু মশলাপাতি অ্যাড করে নিতে হবে। তারপর ক্যাঁকড়াটাকে ভালো করে সেদ্ধ করে ধুয়ে মুছে একটা ফয়েল পেপারে ঢাকা দিয়ে দিতে হবে। এবার কিছু মাটি দিয়ে ওটাকে পুরানোর ব্যবস্থা করতে হবে। এটাকে দেখতেও কিন্তু অনেকটা স্যাটিসফাইড লাগছে। এখন ক্যাঁকড়াটাকে পুড়তে দিয়ে দিই। যতক্ষণ ক্যাঁকড়াটা পুড়ছে ততক্ষণ তোমরা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এবার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে আয়, দেখ খেয়ে কেমন হয়েছে।